আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তো এই পর্যন্তই। আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, আসছে গোপাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওয়েলকাম টু মাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল অ্যান্ড ওয়েলকাম টু মাই অ্যানাদার নিউ ব্লগ। তো আজকে আমরা বাইক রাইডে বেরিয়েছি। বাইক রাইডে বেরোতে আস্তে আস্তে যেতে যেতে এখন আমরা মুন্সিগঞ্জে চলে এসেছি। তো আপনারা কিছু আগে সিনেমেটিক ভিউ দেখে আসুন, দেন আমরা আবার এখানে আসছি। সো দেখতে থাকুন। তো গাইজ, আমরা আমাদের প্ল্যানিং অনুযায়ী আমরা ঠিক 3:30টায় রওনা দিলাম, সেটা হচ্ছে চাষারা থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব কম সময়ের মধ্যেই মুক্তারপুর ব্রিজ, যেটা মুন্সিগঞ্জে অবস্থিত, তো সেখানে পৌঁছে গেছি। এবং আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আমরা রাইডটা খুব এনজয় করতে করতে গিয়েছিলাম, যেটা আপনারা এখনই দেখতে পাচ্ছেন। দুদিকে সবুজ রাস্তার সাথে সাথে আমরা খুব সুন্দরভাবে এগোচ্ছিলাম। তারপর একটা টার্নিং নিলাম, যেটা হচ্ছে বাজারের ডান দিকে। এরপর আরও একটি বাজার পেলাম। তো বাজারে আমরা কতক্ষণ হুদাই বসে থাকলাম। একটু রেস্ট নেওয়ার পর আবার সরু পথ দিয়ে চলতে থাকলাম। বলে রাখা ভালো, এখন বর্ষাকাল চলছে, তাই দুধারেই পানি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তা জুড়েই, এবং এটাই স্বাভাবিক বর্ষাকালের সময়। তো আমরা পৌঁছে গেলাম খুবই কম সময়ের মধ্যেই। ওকে গাইস, সিনেম্যাটিক ভিউ দেখার পর আমরা এখন এই ব্রিজটাতে আসলাম, সেটা অলরেডি আপনারা দেখেছেন। তো এদিকের গ্রাম বাংলার এরিয়াটা খুবই সুন্দর। তো আমরা এদিকের কিছুটা সিনেম্যাটিক ভিউ দেখুন আপনারা। কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। এদিকে দেখতে পাচ্ছি যে এলাকাবাসীর জন্য খুবই দুর্ভোগ হয়েছে, যেটা হচ্ছে ব্রিজ দুপাশেই ভেঙে গিয়েছে। তো আমি যেটা শুনতে পারলাম যে এটা স্রোতের টানে ভেঙে গিয়েছে, পিলার ক্ষয় হতে হতে। তো আশা করি কর্তৃপক্ষ ঠিক করে দেবে। দেখা হবে, ঠিক আছে। তো গাইস, আমরা এখন এই ব্রিজটা থেকে কামারখানা ইউনিয়নে যাব। তো আপনারা আবার রাইডিংয়ের একটু ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে।
ওকে, ওয়েলকাম ব্যাক গাইস। আমরা অনেকক্ষণ পর যে জায়গায় ছিলাম ব্রিজটা, ওই ব্রিজটা থেকে আধা ঘন্টা থেকে তো 40 মিনিট হবে। 40 মিনিট রাইডের পর আমরা আবার এই দিঘির পাড় আসলাম। দিঘির পাড়ে এসে আমরা বিস্তারিত এখন জানবো দিঘির পাড় সম্পর্কে, তো নদীটার সম্পর্কে জানবো। এটা পদ্মা নদী, আমরা যতটুকু জানতে পেরেছি। তো নদীতে অনেক স্রোত আছে, এখন বর্ষাকাল, সেটা আপনারা অবশ্যই জানবেন। তো রেদন ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো রাইড কেমন দিলেন? ভালোই। তো কত কিলোমিটার মতো অনুমান? এই 50 থেকে 60 50 থেকে 60? হ্যাঁ 50 কিলো। আচ্ছা, তো আমরা 3 ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার আসছি ভাই। নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জে। এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি থানা, দিঘির পাড়ে কামারখালী ইউনিয়ন। তো আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন। আসলে অবশ্যই আমাদের রেদওয়ান ভাইকে জানাবেন। কি গোপাল ভাই আসছে, গোপাল। তুমি আমার মতো, আমি তোমার মতো। খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন। I am block. সবাইকে পরিচয় করিয়ে দেবে। জি জি জি, এ হচ্ছে আমাদের খুব ক্লোজ ভাই ব্রাদার সাব্বির। জুবাইর, আসসালামু আলাইকুম। জুবাইর ভাই। আর এই যে হাবিব, ওর নাম কিন্তু অনেক কিছু আছে, হাবিব, তেলি হাবিব। আচ্ছা, উনি কিসের মালিক যিনি বলছিলেন? ও ওনার হচ্ছে ভাই অনেকগুলি, এই যে পানির উপরে ভাসে না, ওই যে কস্তুরীর মালিকের কি অনেকগুলি। এ হচ্ছে ভাইয়া তাওরাত, আমাদের খুব সিনিয়র ম্যানেজার, খুব ক্লোজ ভাই। তারা হচ্ছে বাইকার, খুব হাসিতে আছে। আচ্ছা, আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি, বসে আছে। ওর নাম হচ্ছে মিস্টার কামিনামি, আর কি সবাই ডাকে জেনে। অরিজিনাল নাম জানি না, কামিনামি সঞ্জয়। তো এই পর্যন্তই। ভালো লাগছে। আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, আসছে গোপাল। আমি কখনো ধোয়া হয়ে উড়ি, কখনো হয়ে ঘুরি, কখনো বা খেলি বিবেকের সাথে লুকোচুরি। যতটা দূরে সরি ততটা ধরা পড়ি, শেষে মায়া জালে বন্দি নিজের সাথে লড়ি। কেন চিঠি চাই ভুল ঠিকানায়, বলে অশ্রু চলে ভেজা। এখন আমরা খাবো ভাই ডিম পিঠা। ডিম পিঠা স্বাদেশ, ডিম আছে অনেক। কোন ডিমের? এটা বাইরে দেশি ডিম, দেশি ডিম একদম টাটকা। মনে করলা খোয়ারা পাচ্ছে এখানে রয়েছে। দাদা 28টা মুরগি আছে, 28টা মুরগির থেকে ডিম দেয়। মনে মনে প্রেম প্রিয় তোমার সঙ্গে চাই, কোথায় গেলে পাই বলো কোন দরজায় হবে ঠাই। কেউ বা মরে শ্মশানে আগুনে পড়ে, আবার কেউ বা মরা চাদরে মাটির ঘরে। কেন স্বপ্ন দেখায় এত স্বপ্ন দেখি, মানুষ হইতে শিখায় কেন মিথ্যা। অনেক টেস্ট, কিন্তু গরম অনেক। স্বপ্ন খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত। ওকে গাইজ, অবশেষে আমরা মুক্তারপুর ব্রিজে আসলাম এবং এখান থেকে আমাদের সূচনা মানে রাইডিংয়ের শেষ। তো আমরা বাসায় যাব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন। আমি আজকে বেশি কিছু দেখাতে পারিনি, তবে যতটুকু পেরেছি ফান টান মিলিয়ে সব কিছু মিলিয়ে মোটামুটি ট্রাই করেছি। তো আশা করি সামনে আরও ভালো ভালো ব্লগ আসবে। সো যারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সো আল্লাহ হাফেজ।
যদি ছেড়ে যাবে